এই যে দেখুন একটা এসি, কারণ थोड़ा प्लास्टिक को देखा दो, একটা आउटडोर मशीन है, थोड़ा प्लास्टिक को देखा दो। हाँ, प्लास्टिक को ऊपर करके देखा दो। তো দেখুন, হ্যাঁ লাগাও। তো এই যে দেখুন একটা স্পিড এসি আউটডোর মেশিন আমরা কীভাবে সাফ করবো। প্রথমে এখানে কন্ট্রাক্টর এবং কন্ট্রোলগুলো আছে। কন্ট্রোলগুলো আমরা একটু প্যাকেটিং করে উপরে কভারিং করে দিচ্ছি, যেহেতু এটার মধ্যে পানি না যায়। তো আমরা একটা এসি সাফ করতেছি, আউটডোর মেশিন সাফ করতেছি। তো কীভাবে করতেছি আপনারা দেখুন। তো এই যে আমাদের পাম্পটা নিচ্ছি। তো পাম্পটা নিয়ে এই যে এভাবে এটার মধ্যে পানি ফুল আছে, ইয়ের মধ্যে পানি ফুল আছে। এই যে দেখুন এইভাবে আমরা এসিটাকে সাফ করে দিচ্ছি পানি দিয়ে। যেহেতু এসিটা আমরা অনেকগুলো মাটি বাইরে হচ্ছে, তো এখন এভাবে পানি দিয়ে সাফ করে দিলেও আমাদের এসিটা মোটামুটি ভালো চলবে। প্রথমে পিসের যে রেডিয়েটরটা আছে, যে কন্ডেন্সার বলে আর কি। তো কন্ডেন্সারটা আপনারা ভালো করে সাফ করবেন, ভালো করে ক্লিয়ার হয়ে গেলে এসিটা ঠান্ডা হওয়া ঠিকভাবে আসবে। তো এই যে দেখতেছেন কীভাবে পানি মারতেছে। তো এই যে দেখুন পানি মারার কারণে কী পরিমাণ সাফ হচ্ছে। পানিটা মারতে দেখেন এই যে কী পরিমাণ সাফ হয়ে যাচ্ছে এবং পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি আসলে এই যে নিচ থেকে করতেছি, এভাবে মনে করেন যে পিছিয়ে দিয়ে সবগুলো সাইড পানি দিয়ে করলে এই যে কী পরিমাণ কাঁচা বাইর হচ্ছে সেটার থেকে। পুরো মাটি, একবার পুরো মাটি, যে আমাদের দেশের যে লোক মাটি আছে না, ওরকম মাটিগুলা। তো প্রচণ্ড ময়লা বাইর হচ্ছে সেটার থেকে। তো এইভাবে এই যে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো একটা এসির মধ্যে আমাদের 10টা এসির কাছড়ায় একটা এসির মধ্যে। তো এইভাবে আপনার পিসের সাইডে পানি মেরে নেবেন। তো এই যে দেখতেছেন পিসের সাইডে পানি মারতেছে, পিসের সাইডে পানিটা মাইরা ভালো করে পানিটা মাইরা ক্লিয়ার করবেন। এই যে দেখুন কী পরিমাণ কাঁচা নিচে পড়তেছে। তো এই আমাদের এই মোটরটা দিয়ে কম পানি দিয়ে খুব সুন্দরভাবে সাফ হয়ে যায়, অল্প পানিতে অনেক সুন্দরভাবে সাফ হয়ে যায়। তো এই যে দেখতেছেন ওর অবস্থাটা দেখছেন কী পরিমাণ মাটি ওর গায়ের মধ্যে লাগছে, এ শুধু একটা এসিড থেকে। তো এখন এই যে দেখুন উপরের সাইডের যে রেডিয়েটর আছে, কন্ডেন্সার আছে, কন্ডেন্সার থেকে মারতেছে পুরো এভাবে ভিতরে বাইরের থেকে সব সাইড থেকে। আমরা উপরে কভারটা খুলে নিয়েছি, এই কারণে মারতে সুবিধা হবে, যেহেতু এটা পিছিয়ে জায়গা নাই। তো এই কারণে আমরা দুই সাইডের থেকে, ভিতরে এবং বাইরের দুই সাইডের থেকে মনে করেন যেটা সাফ করে দিচ্ছি, তাহলে এসিটা ভালো চলবে। কারণ এসিটা ওভারহিট হয়ে কিছুক্ষণ চলে হিয়ার পরে গরম হাওয়া দিচ্ছে, এসিটার সমস্যা এটাই হতো। এই শুধু একমাত্র মাটির কারণে বন্ধ হয়ে গেছে। এই যে আপনার লক্ষ্য করলে বুঝবেন, দেখেন কী পরিমাণ নিচে দিয়া পানি বাইর হচ্ছে। এই ময়লা পানি দেখছেন কী পরিমাণ ময়লা পানি বাইর হচ্ছে, মানে প্রচণ্ড ময়লা পানি বাইর হচ্ছে। এতক্ষণ মারতেছে হিয়ার পরও এসিটাই পানি বাইর হচ্ছে। তো আমি স্কিপ করে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা বড় না হয় সেই জন্য। এই যে আপনাদেরকে যদি দেখাইতে পারি, এই যে দেওয়াল বৈশা কীভাবে পানি কাঁচা বাইর হচ্ছে, দেখছেন দেওয়াল বৈশা কীভাবে মাটিগুলো বাইর হচ্ছে। তো এখন আমাদের রেডিয়েটরটা মোটামুটি আমাদের হয়ে গেছে। এখন দেখেন এই যে সামনের সাইডটাও পরিষ্কার করে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। তো এই সামনের সাইডটা জরুরি না। এটা কেন পরিষ্কার হচ্ছে, এটা পরিষ্কার করছে হয়তো দেখতে সৌন্দর্যটা বাড়বে, সেই জন্য সামনের সাইডটা পরিষ্কার করছি। কিন্তু মূলত হইল যে কন্ডেন্সারটা পরিষ্কার হইলে চলে। কিন্তু আর সামনের যে কভারটা প্রাউন সাইডটা যে পরিষ্কার করতেছি, এটা শুধু দেখতে সৌন্দর্যের জন্য। তো আশা করি বুঝতে পারছেন তাহলে একটা আউটডোর মেশিন কীভাবে আপনারা নিজেদের এসি নিজেরাই করতে পারবেন, কোনো টেকনিশিয়ান লাগবে না। তো আশা করি বুঝতে পারছেন, একটা এসি গরম আসলে অনেকগুলো রিজন থাকে যে গরম আসার জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আসলে জানেন তাদের জন্য এই ভিডিওটা না, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথেই থাকবেন, তাহলে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো পাবেন। আর শেয়ার করলে আরেকজন দেখতে পারবে, উপকৃত হবে। তো এই যে দেখুন এখন আমাদের সামনের সাইডটা মোটামুটি দেখতেও সৌন্দর্য দেখা যাচ্ছে। আমি একটু যদি বড় করে দেখাচ্ছি, যেহেতু আমি নিচ থেকে আমি ভিডিওটা নিচ্ছি। তো এই যে দেখুন এরকম সাফ করে দিলে। তো দেখুন একটা এসির জন্য আমরা 4 ক্লিপ আনছি। এই যে 4 ক্লিপের মধ্যে দাঁড়াইয়া করতেছে। তো এই ছিল কাজ। তো আশা করি ভালো লাগছে। তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভিডিওটা লম্বা করবো না, আমাদের কাজ এখনও শেষ হয় না। এখন আমরা এইভাবেই ভালো করে পানি পারবো আর কি। এভাবে ভালো করে পানি মারা যে পর্যন্ত পানি ক্লিয়ার সাদা পানি না বাইরে হবে সে পর্যন্ত পানি মারবো। তো ভিডিওটা লম্বা করবো না। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।